আর নয় শুষ্ক কাশি ও গলা খুসখুস সমস্যা। শুষ্ক কাশি ও গলা খুসখুস সমস্যার 100% কার্যকরী ওষুধ নিয়ে আজ আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, হেলথ জগৎ চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর যদি আপনি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন আপনি যে ওষুধটি দেখছেন তা হচ্ছে ডেক্সট্রিম সিরাপ। ডেক্সট্রিম সিরাপ এই ওষুধটি ডেক্সট্রোমেথোরফেন হাইড্রোব্রোমাইড, ফিনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড এবং ট্রাইপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড দিয়ে তৈরি। এটি একটি 100 মিলিলিটার সিরাপ। এই ওষুধটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটি কাচের বোতলে তৈরি একটি সিরাপ। এখন আমরা জানব এই সিরাপটি কেন খাওয়া হয়। এটি গলা খুসখুস, শুষ্ক কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া ও অ্যালার্জি উপশমকারী হিসেবে কাজ করে। যাদের শুষ্ক কাশি ও গলা খুসখুস সমস্যা হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকর। এটি চিনিমুক্ত একটি ওষুধ। এই সিরাপটির প্রতি 5 মিলিতে রয়েছে ডেক্সট্রোমেথোরফেন হাইড্রোব্রোমাইড বিপি 20 মিলিগ্রাম, ফিনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড বিপি 10 মিলিগ্রাম, ট্রাইপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড বিপি 2.5 মিলিগ্রাম। এই সিরাপটির গায়ের মূল্য 100 টাকা এবং বাজারে এটি 90 থেকে 95 টাকায় আপনারা কিনতে পারবেন। এ ধরনের অনেক ওষুধ বাজারে পাওয়া যায়। অনেক সময় আমরা ফার্মেসিতে গিয়ে রোগের কথা বললে ফার্মাসিস্টরা আমাদের ওষুধ দিয়ে দেন। আপনি একটু সচেতন হলে ভালো কোম্পানির ওষুধ কিনতে পারবেন এবং আপনি ঠকবেন না। আর যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে আমরা সবসময় বলে থাকি একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। এই ওষুধটি বাংলাদেশের শীর্ষ কোম্পানিগুলোর মধ্যে একটি কোম্পানির, সুতরাং এই ওষুধটি আপনার আশেপাশের যে কোনো ফার্মেসিতে পাবেন। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে এটি খেলে ঘুম ঘুম ভাব হতে পারে। তাই এই সিরাপটি খাওয়ার পর কোনো প্রকার যানবাহন বা মেশিন চালানো যাবে না। এই সিরাপটি সংরক্ষণ করতে হবে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে, অর্থাৎ বাসায় এই ওষুধটি আলো থেকে দূরে শুষ্ক স্থানে সংরক্ষণ করতে হবে। গর্ভবতী মহিলা ও যারা বাচ্চাদের বুকের দুধ খাওয়ান তাদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়ার ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। সব ধরনের ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।